हेलो सबाई के आज के तुम्हारे क्लास एटर जो पदार्थ गठन चैप्टार रही है से चैप्टार के आज आलोचना करब जोजता और रासायनिक बंधन नहीं अर्थात जोजता और रासायनिक बंधन के कौनगुलो क्वेश्चन सब बेसि इम्पर्टेंट जगो अनेक बार परीक्षा एस आसार सम्भावना मैक्सिमाम सेगल नहीं आलोचना करब। तो प्रथम जो क्वेश्चन रही है क्वेश्चन आसार आगे हमें आगे आलोचना करी जो जोजता और रासायनिक बंधन बोलते गले कि बुझी। तो जोजता हे से जेटा मैंने बंधन गठने अंशग्रहण कर रासायनिक बंधन एबारे ना मैं हाइड्रोजेन आज टू तो हाइड्रोजेन ये तैरी होच टू एच टू क्या तैरी हलो क्या हमारे हाइड्रोजेन तो परमाणु पाई तो हाइड्रोजेन क्या परमाणु यह रकम भाव थकना क्या यह रकम भाव थकच टू हिसाब से पासी तई तो सर्वदा कि पाई एट पाई अणु हिसाब से पाई क्योंकि परमाणु हिसाब से अर्थात यह थे ना क्या थके तार कारण हे ये हाइड्रोजेन गैस रूपे थकते तर कारण हे हाइड्रोजेन क्षेत्र में क्या जानी जो न्यूक्लियस न्यूक्लियस बहरे कतगुलो इलेक्ट्रन थे एक मात्र इलेक्ट्रन थे तई तो अर्थात एर एक इलेक्ट्रन हाइड्रोजेन क्षेत्र क्यों है पारमाणविक संख्या है एक तई तो अर्थात पारमाणविक क्रमांक एक है तेल एर क्षेत्र में क्यों पाबी एक इलेक्ट्रन पा और एक प्रोटन पा तई तो तेल ये एक इलेक्ट्रन रही है तो समस्त परमाणु चाहिए बहरे कक्षे कि करते एक सुस्थिर इलेक्ट्रन बिन्यास लाभ करते ठीक है। तो जर इलेक्ट्रन संख्या कम हिलियम कम ता कि हिलियम मत आचरण कर अर्थात हिलियम गैसर मत हार चेषा कर हिलियम गैसर मत हार चेषा कर मानी कि तर कारण हे हिलियम हे कि और जोजता कक्ष हे कि दुई जख तुम्हारा उँचू क्लस जा तक देखिए इलेक्ट्रन बिन्यास ओन एस टू टू एस टू टू पी टू ए रकम भाव थको ठीक है। तो एर क्षेत्र में इलेक्ट्रन बिन्यास कर ले बाहर कक्षे कतगुलो पाव जाए दुटो इलेक्ट्रन पाव जाए तो दुटो इलेक्ट्रन जदि थे से निष्क्रिय गैस हिलियम की एक निष्क्रिय गैस ठीक है। हिलियम हे कि निष्क्रिय गैस तेल निष्क्रिय गैसगुलो सब बस स्टेबल है तो स्टेबिलिटर अर्थात सुस्थितर कि ए मैंने समस्त परमाणु चाहिए बाहर कक्षे दुटो इलेक्ट्रन पूर्ण करते ठीक है। जरा मैंने पारमाणविक संख्या कम तरा किंतु जर पारमाणविक संख्या बेसि ता कि अर्थात जर धरे ना इलेक्ट्रन बिन्यास दुई आठ एक ए रकम जदि पाई तो तरह क्षेत्र में देखो इन्हें एक इलेक्ट्रन से जो बद दिए देखे कि बाहर कक्षे अष्टपूर्ण हो जाए तई तो समस्त परमाणु चाहिए से डुप्लेट कमप्लीट करते अक्टेट कमप्लीट करते। तो ये कमप्लीट करार टेंडेंसि यटाई हे कि माने बंधन माने रासायनिक बंधने मेन कारण ठीक है। अर्थात हाई इलेक्ट्रन शेयर करछे बा इलेक्ट्रन दान करछे बा इलेक्ट्रन माने एकजन आरेकजन का शेयर करे निये जे माने बंधनटा सृष्टि करछे सेटा होच्छे कि रासायनिक बंधन। तो प्रथम जो क्वेश्चन रही है आज जोजता बोलते गले जोजता होच्छे कि जे कटा इलेक्ट्रन से दान करते पारे मैक्सिमाम जे कटा इलेक्ट्रन से दान करते पेरे रासायनिक बंधन गठने अंशग्रहण करबे सेटाई होच्छे कि जोजता। तो प्रथम जो क्वेश्चन रही है से रासायनिक बंधन का बला है तो रासायनिक बंधन हमें कि बोलबो देखो जो एगुलो कि एगुलो हे कि परमाणु तै तो परमाणु बामी जदि नहीं आयन ठीक है। आयन बोलते गले निल एन ए प्लस निल सी एल माइनस निल आयन ठीक है परमाणु होते आयन होते अणु जेको अणु ठीक है। अणुगुलो कि कर स्थायी आकर्षण बल द्वारा मैंने जुक्त हुए जौग गठन करमन एटार क्षेत्र में देखो रासायनिक जौग गठन कर रासायनिक बंधन अर्थात जे स्थायी आकर्षण बल जमन एन ए सी एल जो नहीं तो एन ए प्लस और सी एल माइनस कि कर मैं तर मध्य इलेक्ट्रन शेयर हो तई तो अर्थात एन ए प्लस कि करलो एन ए सोडियम क्षेत्र में देखते पाची जो से दुई आठ एक इलेक्ट्रन बिन्यास देखा तई तो अर्थात और क्षेत्र में कतगुलो इलेक्ट्रन आज बारे कक्षे एक इलेक्ट्रन रही है। तो ये एक इलेक्ट्रन से क्यों करछे पुरोपुरी भावे काके दिए दिच्छे क्लोरिन के दिए दिच्छे क्लोरिन के दिए दिले अर्थात क्लोरिन क्षेत्र में कि पाई क्लोरिन क्षेत्र इलेक्ट्रन बिन्यास कत है क्लोरिन एटमिक नम्बर हे कत सतर तई तो सतर क्षेत्र में पा दुई आठ आठ सात तो ये देखो जो एक इलेक्ट्रन से कम मैंने तरह एक इलेक्ट्रन बारे कैसे कम रही है अक्टेट पूर्ण होते तई तो अर्थात आठटा इलेक्ट्रन अष्टपूर्ण होते एक इलेक्ट्रन कम रही है तेल आठटा इलेक्ट्रन जदि से पूर्ण कर तर मैंने अक्टेट कमप्लीट हो जाए मैंने कि बारे कक्ष आठटा इलेक्ट्रन पूर्ण हो जाए आठटा इलेक्ट्रन कादेर क्षेत्र में देखते पाई निष्क्रिय गैसर क्षेत्र में देखते पाई अर्थात से सुस्थिर हो जाए क्लोरिन तेल ये सोडियम क्षेत्र में एक इलेक्ट्रन एक्सट्रा छो से कि कर पुरोपुरी भावे क्लोरिन के दिए दीचे दिए कि एर अष्टपूर्ण हो गल आर एव कष्टपूर्ण हो गल तेल ये एक इलेक्ट्रन तरा मैंने पुरोपुरी भावे शेयर कर दीचे अर्थात ए पुरोपुरी भावे डोनेट कर दीचे ठीक है। अर्थात इलेक्ट्रन डोनेट कर दीचे मैंने एखे कि भागा भागी करा तै तो डोनेट कर दीचे तो ये डोनेट कर देवर फले कि तर मध्य एक बंधन सृष्टि होच्छे तो ये बंधन सेटाई हे कि अर्थात जे आकर्षण बल मैंने जुक्त कर रेखे दुटो परमाणु के
সেই যে আকর্ষণ বল অর্থাৎ যে বন্ধন গঠন হচ্ছে আকর্ষণ বলের জন্য সেই যে যৌগটা অর্থাৎ রাসায়নিক যে স্থায়ী আকর্ষণ বল যা রাসায়নিক যৌগ গঠন করছে বা রাসায়নিক যৌগ গঠনে অংশগ্রহণ করছে বা রাসায়নিক যৌগ গঠনে সহায়তা করছে সেই বন্ধনটাকে আমি কী বলবো রাসায়নিক বন্ধন বলবো ঠিক আছে তো আয়ন বা অণু অণু বলতে পারি ঠিক আছে অণুর মধ্যে যে স্থায়ী আকর্ষণ বল যে স্থায়ী আকর্ষণ আকর্ষণ বল যা রাসায়নিক ঠিক আছে রাসায়নিক যৌগ গঠন করে গঠন করে ঠিক আছে রাসায়নিক যৌগ গঠন করে তাকে কী বলা হয় তাকে যে আকর্ষণ বল ঠিক আছে আকর্ষণ বলটাই হচ্ছে কি রাসায়নিক বন্ধন রাসায়নিক তাকে রাসায়নিক বন্ধন বলা হয় রাসায়নিক বন্ধন বলে ঠিক আছে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আকর্ষণ বলটার জন্য কী হচ্ছে পুরোপুরিভাবে এটা একটা আরেকটার সাথে অর্থাৎ NaCl-টা তৈরি হলো সেটাই হচ্ছে কি যে আকর্ষণ বলের সাহায্যে যুক্ত হচ্ছে সেটাই হচ্ছে কি আমাদের রাসায়নিক বন্ধন ঠিক আছে তো আশা করি বুঝতে পেরেছো এরপরে যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে মানে আয়নীয় বন্ধন কাকে বলা হয় দেখো কথাটার মধ্যে কী রয়েছে আয়নীয় এটাকে আরেকটা নাম রয়েছে কি তড়িৎযোজী ঠিক আছে আয়নীয় বা তড়িৎযোজী তো এই যে আয়নীয় বন্ধন এখানে দেখো যে আয়নীয় বলতে গেলে কী বোঝায় আয়ন তৈরি হবে তাই তো আয়ন যখনই দেখবো যে আয়ন সৃষ্টি হয়েছে অর্থাৎ আয়ন অর্থাৎ আয়ন বলতে গেলে কী বোঝায় ক্যাটায়ন ক্যাটায়ন আর অ্যানায়ন তাই তো এই দুটো আয়ন পায় তো ক্যাটায়ন অ্যানায়ন নিশ্চয়ই এখানে দেখো যে বন্ধন রয়েছে তার মানে কি এদের মধ্যে আকর্ষণ বল হবে তাই তো অর্থাৎ ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে যে আকর্ষণ বলটা ক্রিয়া করবে সেই তার ফলে যে যৌগটা উৎপন্ন হবে তাদেরকে আমরা কী বলবো আয়নীয় বন্ধনের সাহায্যে যুক্ত মানে আয়নীয় বন্ধন দ্বারাই যুক্ত যৌগ তাই তো তাহলে এটাই হচ্ছে দেখো যে দুটো মানে আয়ন থাকবে ক্যাটায়ন থাকবে আর এবং অ্যানায়ন থাকবে তাহলে এই যে ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে যে আকর্ষণ বল সেই আকর্ষণ বলটাই হচ্ছে যে আমাদের আয়নীয় বন্ধন হিসাবে মানে আয়নীয় বন্ধন বলবো ঠিক আছে তো এই যে কেমিক্যাল বন্ধন তাহলে এটা কীভাবে হলো ইলেকট্রন গ্রহণ বর্জনের ফলে গঠিত হয় আর কী হচ্ছে ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে তৈরি হয় তাই তো তাহলে ইলেকট্রন গ্রহণ বর্জন এবং ইলেকট্রন শেয়ারিং এই দুটোর ফলেই আমাদের কী হচ্ছে রাসায়নিক বন্ধন সৃষ্টি হচ্ছে তো এই যে রাসায়নিক বন্ধনটা সৃষ্টি হলো ইলেকট্রন গ্রহণ বা ইলেকট্রন শেয়ার করার ফলে এখানে কী হবে দেখো আয়নীয় বন্ধন আয়ন কখন তৈরি হবে যখন সে পুরোপুরিভাবে একটা ইলেকট্রন ছেড়ে দেবে যদি আমি NaCl নিই ঠিক আছে NaCl-টাই আমি একবার বলে দিই তো NaCl-এর ক্ষেত্রে আমরা কী দেখলাম যে সোডিয়াম কী করছে সোডিয়াম পুরোপুরিভাবে একটা ইলেকট্রন সে দিয়ে দিচ্ছে কাকে দিয়ে দিচ্ছে ক্লোরিনকে দিয়ে দিচ্ছে ক্লোরিনকে দিয়ে দেওয়ার জন্য কী হয়ে গেল Na+ তৈরি হয়ে গেল সোডিয়াম আর ক্লোরিন একটা ইলেকট্রন নিয়ে কী তৈরি করছে ক্লোরিন একটা ইলেকট্রন নিয়ে Cl- তৈরি করছে তাই তো অর্থাৎ এখানে আমরা কী পাচ্ছি অ্যানায়ন পাচ্ছি আর এটা হচ্ছে কি ক্যাটায়ন তাহলে যখনই ইলেকট্রন ছেড়ে দেয় তখন কী তৈরি হয় ক্যাটায়ন তৈরি হয় যখন ইলেকট্রন গ্রহণ করে তখন কী তৈরি হয় যে আয়নটা তৈরি হয় সেই আয়নটাকে আমরা কী বলি অ্যানায়ন বলি তাই তো তাহলে এই যে ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে যে আকর্ষণ বল মানে এদের মধ্যে যে আকর্ষণ বলটা সেই বলটা হচ্ছে কি স্থির তড়িৎ আকর্ষণ বল ঠিক আছে স্থির তড়িৎ আকর্ষণ বল তো এই যে স্থির তড়িৎ আকর্ষণ বল এই তড়িৎ আকর্ষণ বলের সাহায্যে যুক্ত হয়ে যে বন্ধন গঠন করছে অর্থাৎ যে বন্ধন অর্থাৎ যে রাসায়নিক বন্ধন গঠন করছে সেই রাসায়নিক বন্ধনটাকে আমরা কী বলবো আয়নীয় বন্ধন বা তড়িৎযোজী বন্ধন ঠিক আছে তাহলে বিপরীত আধানযুক্ত যদি আমি বলি তাহলে বিপরীত আধানযুক্ত আয়নসমূহের মধ্যে যে স্থির তড়িৎ আকর্ষণ বলের প্রভাবে ঠিক আছে বলের প্রভাবে সৃষ্টি রাসায়নিক বন্ধনকে কী বলা হয় আয়নীয় বন্ধন বলা হয় ঠিক আছে আয়নীয় বন্ধন বলে তো আশা করি বুঝতে পেরেছো আয়নীয় বন্ধন কী এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আয়নীয় যৌগের বৈশিষ্ট্যগুলি লেখো ঠিক আছে অর্থাৎ আয় যে আয়নীয় যৌগটা আমি পেলাম সেই আয়নীয় যৌগের বৈশিষ্ট্যগুলো কী কী তাহলে আয়নীয় যৌগ দেখো যে যারা ইলেকট্রন সহজে দান করে দিতে পারে তারা কী হয় সাধারণত ধাতু হয় তাই তো যেমন সোডিয়াম পটাশিয়াম তাহলে এইগুলো কী সবগুলি ধাতু অর্থাৎ সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম তাহলে এই যে ধাতুগুলো আমরা পাচ্ছি তারা কী করে সহজেই ইলেকট্রন দান করে দিতে পারে তো
আয়নীয় যৌগ কাদের মধ্যে তৈরি হয়, সাধারণত ধাতুগুলো খুব বেশি মানে বেশি পরিমাণে কি তৈরি করে, আয়নীয় যৌগ উৎপন্ন করে। অর্থাৎ আয়নীয় যৌগ বলতে কি, এই যে রাসায়নিক বন্ধনের ফলে যে যৌগটা উৎপন্ন হলো, যেমন এখানে কি হচ্ছে সোডিয়াম এই এনএ প্লাস আর সিএল মাইনাস, এরা পরস্পরের সঙ্গে স্থিতিত্বরিত আকর্ষণ বল, অর্থাৎ এদের মাঝখানে যে বন্ধন গঠনের জন্য যে বলটা ক্রিয়া করলো সেটা হচ্ছে কি স্থিতিত্বরিত আকর্ষণ বল বা ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স। তো এই ইলেকট্রোস্ট্যাটিক ফোর্সের জন্য এদের মধ্যে যে বন্ধন গঠন হলো, বন্ধন গঠন হওয়ার পরে যে যৌগটা তৈরি হলো সেই যৌগটাকে আমরা কী বলবো, আয়নীয় যৌগ বলবো। অর্থাৎ আয়নীয় বন্ধনের ফলে তৈরি যৌগ সেটাই হচ্ছে যে আয়নীয় যৌগ। তো এই যে আয়নীয় যৌগের বৈশিষ্ট্যগুলো কী কী, তো প্রথমেই দেখবো যে এদের মধ্যে কী হচ্ছে ইলেকট্রন পুরোপুরিভাবে একজন আরেকজনকে দান করে দিচ্ছে, তাই তো? অর্থাৎ এরা মানে ইলেকট্রন কী করছে সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছে, তাই তো? এবং এই যে এনএসিএলটা আমি পেলাম, সেই এনএসিএলটা কী, এনএসিএলটা অর্থাৎ খাবার লবণটা কি আমরা পাই, কঠিন পাই, তাই তো? তাহলে এরা সাধারণত কী হয় কঠিন অবস্থায় কেলাস গঠন করে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডে কেলাস বলতে গেলে কী বোঝায়, কেলাস হচ্ছে কি যার নির্দিষ্ট জ্যামিতিক আকার রয়েছে, ঠিক আছে? সুনির্দিষ্ট জ্যামিতিক আকৃতি আমরা যদি পাই তাহলে তারা হচ্ছে কি কেলাস তৈরি করে, ঠিক আছে? কেলাস মানে কি সুনির্দিষ্ট জ্যামিতিক আকার বিশিষ্ট থাকবে। তাহলে এই যে এনএসিএলটা তোমরা ঘরের লবণ যেটা যখন মানে দেখো তখন সেটা থেকে আমরা কী পাই যে একটা সুনির্দিষ্ট জ্যামিতিক আকার আছে, তাই তো, লবণটার। তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইডের আমরা মানে সুনির্দিষ্ট জ্যামিতিক আকার পাচ্ছি, তো এদের কী হচ্ছে যে কঠিন অবস্থায় এরা কী করে মানে কেলাস গঠন করে, ঠিক আছে? যখন কঠিন অবস্থায় থাকবে, কঠিন অবস্থায় মানে কি সোডিয়াম ক্লোরাইডে কি আমরা কঠিন অবস্থায়, তাহলে কঠিন অবস্থায় কেলাস তৈরি করে, ঠিক আছে? কেলাস তৈরি করে, এটা পেলাম এক নম্বর। তাহলে মানে আমরা কী পেলাম যে কঠিন অবস্থায় কেলাস তৈরি করছে। আর কী পাই দেখো যে এনএসিএল এদের মধ্যে কোন ধরনের আকর্ষণ বল কাজ করছে, এদের মধ্যে যে বলটা কাজ করছে সেটা হচ্ছে কি স্থিতিত্বরিত আকর্ষণ বল, তাই তো? বলটা হচ্ছে কি স্থিতিত্বরিত আকর্ষণ বল, এদের মধ্যে ক্রিয়াশীল বল হচ্ছে কি স্থির তড়িৎ আকর্ষণ বল, এটা হচ্ছে কি একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে তড়িৎ আকর্ষণ বল। আর কী পাই দেখো যে এই যে এনএসিএলটা আমরা যখন আমরা পাই তখন এই যে কঠিন অবস্থায় থাকে এদের মধ্যে যে আকর্ষণ বলটা অর্থাৎ স্থিতিত্বরিত আকর্ষণ বলটা খুব শক্তিশালী হওয়ার জন্য এদের মধ্যে অর্থাৎ যখন বন্ধন গঠন হয়ে গেল আয়ন তো রয়েছে কিন্তু আয়নগুলো কী হয় না মুক্ত অবস্থায় থাকে না, ঠিক আছে? অর্থাৎ আয়ন সৃষ্টি হওয়ার ফলে এনএ প্লাস আর সিএল মাইনাস আয়ন সৃষ্টি হলো, আয়ন সৃষ্টি হওয়ার পর তাদের মধ্যে কী তৈরি হলো যৌগ তৈরি হলো, অর্থাৎ তারা যৌগ তৈরি করলো। তাহলে যৌগ যখন তৈরি করলো যৌগ তৈরি করার পরে কী তৈরি করছে একটা কঠিন যৌগ তৈরি হয়েছে। তো এনএসিএল এরা কী করছে যে বলটা ক্রিয়া করছে সেটা হচ্ছে যে স্থিতিত্বরিত আকর্ষণ বলের সাহায্যে, তাহলে স্থিতিত্বরিত আকর্ষণ বলের সাহায্যে কী হচ্ছে এরা যৌগ গঠন করছে। তাহলে যৌগ গঠন করার পরে কী হচ্ছে যে তড়িৎকর্ষণ বল সৃষ্টি হলো, তড়িৎকর্ষণ বলের সাহায্যে যুক্ত হচ্ছে, তাহলে তড়িৎকর্ষণ বলটাই হচ্ছে এদের মধ্যে একদম খুব শক্তিশালী আকর্ষণ বল। তো শক্তিশালী আকর্ষণ বলের সাহায্যে যুক্ত হওয়ার জন্য এই যে এনএসিএল অর্থাৎ এনএ প্লাস আর সিএল মাইনাস আয়ন তো তৈরি হলো কিন্তু এই যে আয়নগুলো মুক্ত অবস্থায় থাকে না, যখন সেটা কঠিন অবস্থায় থাকে মানে কঠিন এনএসিএল তো আয়নের ফলে তৈরি হলো, ঠিক আছে? অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডটা যখন তৈরি হলো সেটা কীভাবে তৈরি হলো, এনএসিএলের মধ্যে অর্থাৎ আয়নের সাহায্যেই বন্ধন গঠন হয়ে আয়নীয় বন্ধনের সাহায্যে কিন্তু এনএসিএলটা তৈরি হলো, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডটা তৈরি হলো। কিন্তু যখনই তৈরি হয়ে গেল তখন এদের মধ্যে আয়ন তো রয়েছে কিন্তু মুক্ত অবস্থায় থাকে না, ঠিক আছে? মুক্ত অবস্থায় পায় না। তাহলে মুক্ত অবস্থায় না পাওয়ার জন্য এদের মধ্যে আয়নগুলো মুক্ত অবস্থায় পাচ্ছে না, তার মানে কি ফ্রি আয়ন পাচ্ছে না। ফ্রি আয়ন যদি না পায় অর্থাৎ মুক্ত অবস্থায় যদি আয়ন না পায় অর্থাৎ ইলেকট্রন যদি মুক্ত অবস্থায় না থাকে তাহলে সেটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হবে না, অর্থাৎ ইলেকট্রনের ফ্লো হবে না, তাই তো? তাহলে তড়িৎ প্রবাহিত না হওয়ার জন্য তখন আমরা কী পাবো, এদের মধ্যে অর্থাৎ যখন কঠিন অবস্থায় থাকছে তখন এরা কিন্তু তড়িতের কুপরিবাহী, ঠিক আছে? অর্থাৎ তিন নম্বর যদি আমি দেখি তাহলে আয়নীয় যৌগ যেটা তৈরি হলো সেটা হচ্ছে কি তড়িতের কুপরিবাহী, যখন কঠিন অবস্থা থাকছে, ঠিক আছে? তড়িতের কুপরিবাহী যখন সলিড অবস্থায় থাকছে, ঠিক আছে? কিন্তু এটাই, ঠিক আছে, কিন্তু যখন এটা জলে দ্রবীভূত হয় বা জলে বা যে কোনো দ্রবণে যখন আমরা সোডিয়াম ক্লোরাইডকে দিই তখন সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ জলে যখন দ্রবীভূত হয় তখন জলের একটা ধর্ম কি ডাইইলেকট্রিক প্রপার্টি যেটাকে বলা হয়, ঠিক আছে? তো জলের ধর্ম হচ্ছে যে এই যে বন্ধনটা রয়েছে সেই বন্ধনটাকে ভেঙে দেওয়া। তাহলে এই যে বন্ধনটা রয়েছে এনএসিএল এদের বন্ধনটাকে যদি ভেঙে দেয় তাহলে কী পাবো, বন্ধনটা ভেঙে দিলে পরে এদের মধ্যে যে আয়নটা ছিল সেই আয়নটা কিন্তু মুক্ত অবস্থায় থেকে যাবে, অর্থাৎ এনএ প্লাস আর সিএল মাইনাস আয়ন সৃষ্টি হবে। তাহলে এই যে এনএ প্লাস আর সিএল মাইনাস যখন সৃষ্টি হলো অর্থাৎ এদের মধ্যে কী হচ্ছে বন্ধনটা ভেঙে যাচ্ছে, বন্ধন ভেঙে যাওয়ার পরে কী তৈরি হচ্ছে এনএ প্লাস আর সিএল মাইনাস আয়ন তৈরি হচ্ছে।
তো এন এ প্লাস আর সিএল মাইনাস আয়ন মুক্ত অবস্থায় পেয়ে যাচ্ছি। এবার মুক্ত অবস্থায় পেলে পরে কী হবে, তারা তড়িৎ পরিবহনে সক্ষম হবে, তাই তো? অর্থাৎ আয়ন মুক্ত অবস্থায় থাকা মানে কি, তার মধ্য দিয়ে তড়িৎ বা তড়িৎ প্রবাহিত হওয়া। তো যখন গলিত বা দ্রবণে থাকছে, ঠিক আছে, গলিত বা দ্রবণ সৃষ্টি করছে বা দ্রবণের মধ্যে, এরা কী করে, তড়িৎ পরিবহন করতে পারে, ঠিক আছে, তড়িৎ পরিবহনে পরিবহন সক্ষম, ঠিক আছে, তড়িৎ পরিবহনে সক্ষম। তাহলে যখন কঠিন অবস্থায় থাকছে, এটা প্রশ্নতে পরীক্ষাতে হয়তো জিজ্ঞেস করতে পারে যে কঠিন সোডিয়াম ক্লোরাইড তড়িৎ পরিবহনে কুপরিবাহী, অর্থাৎ তড়িতের কুপরিবাহী, কিন্তু যখন সেটা গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় থাকছে তখন সেটা তড়িতের সুপরিবাহী কেন? তাহলে কী বলবে যে যখন সেটা কঠিন অবস্থায় থাকছে তখন তার মধ্যে মুক্ত আয়ন পাচ্ছি না, মুক্ত আয়ন পাচ্ছি না, এবং যেহেতু মুক্ত আয়ন না পাওয়ার জন্যই তাদের মধ্যে ইলেকট্রন ফ্রিলি মুভমেন্ট করতে পারছে না, কিন্তু যখন সেটা গলিত বা জলে দ্রবীভূত অবস্থায় থাকছে তখন তা মানে জল কী করছে, তাদেরকে ভেঙে দিচ্ছে, অর্থাৎ এন এ প্লাস আর সিএল মাইনাস আয়ন সৃষ্টি করছে, বন্ধনটাকে ভেঙে দিয়ে এন এ প্লাস আর সিএল মাইনাস আয়ন তৈরি করছে, যেটা মুক্ত অবস্থায় পাচ্ছি, মুক্ত অবস্থায় আয়ন পাওয়ার জন্যই সেটা কী হচ্ছে, তড়িতের সুপরিবাহী হচ্ছে। অর্থাৎ এই যে আমরা যে মানে যে সমস্ত কঠিনগুলো পাই, অর্থাৎ আয়নীয় বন্ধনের সাহায্যে যেগুলো যুক্ত হচ্ছে, তারা কী করছে, মধ্যে তো শক্তিশালী আকর্ষণ বল ক্রিয়া করছে, এবার শক্তিশালী আকর্ষণ বল ক্রিয়া করলে পরে তাদের গলনাঙ্ক নিশ্চয়ই বেশি হবে, তাই তো, গলনাঙ্ক স্ফরণাঙ্ক বেশি হবে। তো NaCl এর ক্ষেত্রে যে আমরা গলনাঙ্কটা পাই সেটা হচ্ছে খুব, অর্থাৎ এই যে আয়নীয় যৌগ যেগুলো রয়েছে তাদের গলনাঙ্ক, ঠিক আছে, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কী হয়, অনেক বেশি হয়, ঠিক আছে, স্ফুটনাঙ্ক অনেক বেশি। তো গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হওয়ার জন্য এদের গলনাঙ্কটা কত হচ্ছে, গলনাঙ্ক যেটা পায় সেটা হচ্ছে কি, কত, সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে প্রায় 800 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, 800 ডিগ্রি সেন্টিগ্রেড, আর স্ফুটনাঙ্ক কত, স্ফুটনাঙ্ক হচ্ছে প্রায় 1400 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এত বেশি পরিমাণে এদের মধ্যে মানে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক, অর্থাৎ এদেরকে যদি আমি গলাতে চাই তাহলে কত লাগবে, 800 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লাগবে। তাহলে বুঝতেই পারছো যে তাদের মধ্যে যে আকর্ষণ বলটা রয়েছে, তাহলে স্থির তড়িৎ আকর্ষণ বল, তো এই যে স্থির তড়িৎ আকর্ষণ বলটা অনেক বেশি শক্তিশালী আকর্ষণ বল, ঠিক আছে। এরপরে যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে মূলক বলতে কী বোঝায়, মূলক বলতেই মানে সেইটাকে বোঝায় যেটা হচ্ছে যে পরমাণু, একাধিক পরমাণু মিলে যে তো আয়ন তৈরি করবে, ঠিক আছে, অর্থাৎ মূলক আমি তাদেরকে বলবো যেখানে একাধিক পরমাণু থাকবে, ঠিক আছে, একাধিক পরমাণু নিয়ে গঠিত আয়নকে কী বলা হয়, মূলক বলে। তো একাধিক পরমাণু নিয়ে গঠিত আয়নকেই কী বলছি, মূলক বলছি। তাহলে মূলক বলতে গেলে আমি ধরে নাও যে H2SO নিলাম, সালফারিক অ্যাসিড নিলাম, তো সালফারিক অ্যাসিডের ক্ষেত্রে যে আয়নটা পায় এখানে আমরা কী পাই, সালফেট আয়ন পাই, তাই তো, SO4 2- তৈরি করে। তো এই যে দেখো এখানে কী তৈরি হচ্ছে, সালফার এবং অক্সিজেন, এখানে কতগুলো পরমাণু আছে, দুটো পরমাণু আছে, তাই তো, তাহলে দুটো পরমাণু, অর্থাৎ এখানে আমার 4টে অক্সিজেন আর 1টা মানে সালফার, অর্থাৎ টোটাল কতগুলো হচ্ছে পরমাণু, এখানে 4টে অক্সিজেন মানে 4, 5টা হচ্ছে, তাই তো, অর্থাৎ এখানে কী মানে এক্স্যাক্টলি দুটো পরমাণু রয়েছে, তারা কী করছে, বন্ধন গঠন করছে, বন্ধন গঠন করার পরে এই যে 2- আয়ন পাচ্ছে, অর্থাৎ এখান থেকে আমি যে আয়নটা পাবো সেটা হচ্ছে H+, ঠিক আছে, এখানে দুটো রয়েছে, এই জন্য কী হবে, 2H+ আর প্লাস SO4 2-, ঠিক আছে। তো এই যে আমরা আয়নটা পাচ্ছি, তো এইখানে দেখো যে একাধিক পরমাণু কী করছে, গঠিত যুক্ত হয়ে একটা আয়ন তৈরি করছে, তাহলে এরকম যদি আমরা পাই তখন সেটাকে আমরা কী বলবো, মূলক বলবো, ঠিক আছে, বা রেডিক্যাল বলবো। তাহলে এই যে মূলক, তাহলে বুঝতে পেরেছো, তাহলে মূলকের এক্সাম্পলগুলো যদি আমি দেখি তাহলে একটা হচ্ছে কি, সালফেট মূলক SO4 2-, তারপরে অ্যামোনিয়া NH4+, ঠিক আছে, তারপরে হচ্ছে কি NO3- নাইট্রেট মূলক। তাহলে এই যে প্রত্যেকটাতে দেখো যে একাধিক পরমাণু রয়েছে, ঠিক আছে, অর্থাৎ একাধিক পরমাণু থাকবে, মানে একাধিক পরমাণু উপস্থিত থাকার ফলে যদি আয়ন তৈরি হয় তখন সেই আয়নটাকে আমি কী বলবো, মূলক বলবো, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপরে যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে সমযোজী যৌগ, আমরা কী দেখলাম যে আয়নীয় বন্ধন দেখলাম, আয়নীয় যৌগ দেখলাম, তারা কী করছে, ইলেকট্রনটা পুরোপুরিভাবে একজন আরেকজনকে দিয়ে দিচ্ছে। সমযোজী যৌগ আমি তাদেরকে বলবো যারা কী করবে, ইলেকট্রনটা একজন আরেকজন কী করবে, পরস্পরের মধ্যে শেয়ারিং হবে, ঠিক আছে। যেমন জল, জল একটা হচ্ছে কি অণু, তাই তো, তাহলে জলের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে হাইড্রোজেন আছে আর অক্সিজেন আছে, তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন কী তৈরি করছে, বন্ধন গঠন করছে, তাই তো। তো এই যে বন্ধন গঠন হলো এটা কীভাবে তৈরি হলো, দেখো অক্সিজেনের ক্ষেত্রে কী হয়, অক্সিজেনের ক্ষেত্রে আমরা কী পাই, 2 মানে অক্সিজেনের ইলেকট্রন মাইনাস কত, 8, তাই তো, তাহলে এখানে কী পাই, 2 6 পাই। তাহলে এই যে 2 মানে বাইরের কক্ষে কতগুলো ইলেকট্রন রয়েছে, 6টা ইলেকট্রন রয়েছে, অর্থাৎ সে কী করবে, সে 2টো ইলেকট্রন গ্রহণ করবে,
দিয়ে অষ্টকপূর্ণ করবে, তাহলে অষ্টকপূর্ণ করলে পরে সে নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করবে, অর্থাৎ সুস্থির হয়ে যাবে। তো সে কী করে, ইলেকট্রন এই যে হাইড্রোজেনের কাছ থেকে, হাইড্রোজেনের ক্ষেত্রে কতগুলো পায়, একটা ইলেকট্রন পায়, এই হাইড্রোজেনের ক্ষেত্রেও একটা ইলেকট্রন পাবো, আর এই ক্ষেত্রে কী হচ্ছে ছটা ইলেকট্রন রয়েছে, তাই তো, ছটা ইলেকট্রন। তাহলে এই যে ইলেকট্রনটা হাইড্রোজেন কাছ থেকে নিয়ে পুরোপুরিভাবে শেয়ার করে, অর্থাৎ হাইড্রোজেন অক্সিজেনের কাছ থেকে শেয়ার করছে, আবার অক্সিজেন হাইড্রোজেনের কাছ থেকে শেয়ার করছে, দিয়ে পুরোপুরিভাবে অষ্টকপূর্ণ করছে, ঠিক আছে, অষ্টকপূর্ণ করছে। তো এভাবেই কী হচ্ছে পরস্পরের মধ্যে মানে শেয়ার হয়ে, ইলেকট্রন শেয়ার হয়ে যে যৌগটা গঠন করছে, অর্থাৎ এদের মধ্যে যে আকর্ষণ বলটা, ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে যে আকর্ষণ বলটা বা যে রাসায়নিক বন্ধন গঠিত হচ্ছে, সেই রাসায়নিক বন্ধনের ফলে যে যৌগটা উৎপন্ন হচ্ছে, সেই যৌগটাকে আমরা কী বলবো, মানে সমযোজী যৌগ বলবো, ঠিক আছে। অর্থাৎ নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মানে নিকটতম নিষ্ক্রিয় মৌলের পরমাণুর মতো সুস্থির ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায়, ঠিক আছে, নিকটতম নিষ্ক্রিয় মৌলের পরমাণুর মতো সুস্থির ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণু তাদের সর্ববহিস্থ কক্ষের যে ইলেকট্রন, সেই ইলেকট্রন সমানভাবে মানে শেয়ার করে বা সমভাবে ব্যবহার করে যে রাসায়নিক বন্ধন গঠনের ফলে মানে যৌগ উৎপন্ন করছে, সেই যৌগটাকে আমরা কী বলবো, সমযোজী যৌগ বলবো, ঠিক আছে। অর্থাৎ যদি আমি এটাকে লিখি তাহলে কী লিখবো, তাহলে দেখো যে আমি সংজ্ঞাটা লিখে নিয়েছি যে নিকটতম নিষ্ক্রিয় মৌলের পরমাণুর মতো ইলেকট্রন বিন্যাস লাভের জন্য দুই বা ততোধিক পরমাণু তাদের সর্ববহিস্থ কক্ষ থেকে ইলেকট্রন সমানভাবে ব্যবহার করে যে রাসায়নিক বন্ধন গঠনের ফলে যৌগ গঠন করে তাকে আমরা কী বলবো, সমযোজী যৌগ বলবো। যেমন এক্সাম্পল হচ্ছে কি, জল, ঠিক আছে, জল হচ্ছে, তারপরে মিথেন, CH4, এরা কী করে ইলেকট্রনটা সমানভাবে ব্যবহার করে, ঠিক আছে, অর্থাৎ একজন আরেকজনের কাছ থেকে পুরোপুরিভাবে নিয়ে নেয় না, দুজনের মধ্যে শেয়ারিং হয়, শেয়ারিংয়ের ফলে তাদের মধ্যে যে যৌগ তৈরি করে সেটাই হচ্ছে কি, সমযোজী যৌগ। তো এই যে সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলো, এবার পরে প্রশ্নটা আসি যে সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলি কী কী। তো এরা অর্থাৎ সমযোজী যৌগগুলো বেশিরভাগ অধাতুগুলোর মধ্যেই ঘটে, তো এরা তড়িতের কুপরিবাহী হয়, ঠিক আছে, অর্থাৎ যখন আমরা কী পাচ্ছি না ফিরি, মানে এরা কী করছে, ইলেকট্রন শেয়ার করছে, ইলেকট্রন শেয়ার করার ফলে মানে বন্ধন গঠন করছে, তো শেয়ারিংয়ের ফলে বন্ধন গঠনটি গঠিত হওয়ার জন্য এদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করে, অর্থাৎ এই যে আমরা যে এদের মধ্যে যে আকর্ষণ বলটা পাচ্ছি, সেই আকর্ষণ বলটা কী, কোন ধরনের আকর্ষণ বল, ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল, ঠিক আছে, দুর্বল ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল, ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল। তো এদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করে সেটা হচ্ছে কি, ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল, অর্থাৎ যেটা হচ্ছে কি খুব দুর্বল পরিমাণে, দুর্বল হওয়ার জন্য এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক নিশ্চয়ই কম হবে, তাই তো, অর্থাৎ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক মানে কি সহজে ফুটে যাবে, তাই তো, স্ফুটনাঙ্ক কম, তাহলে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম পাচ্ছি। আর কি তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে এখানে ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বলটা, অর্থাৎ দুর্বল ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল ক্রিয়া করছে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম, এদের মধ্যে কী হচ্ছে না, কোনো আয়ন সৃষ্টি হচ্ছে না, আয়ন সৃষ্টি না হলে পরে সেটা কী হবে, তড়িতের কুপরিবাহী হচ্ছে, তাই তো, তড়িৎ কুপরিবাহী বা তড়িতের অপরিবাহী, ঠিক আছে, আয়ন থাকবে তবে তো সেটা তড়িতে পরিবহন করতে পারবে, যখন আয়ন নাই সেই জন্য সেটা কী হচ্ছে, তড়িতের কুপরিবাহী হচ্ছে। এরা সাধারণত কী হয়, জলে দ্রবীভূত হয় না, ঠিক আছে, জলে দ্রবীভূত হয় না, জলে দ্রবীভূত হয় না। আমরা কী দেখলাম, সোডিয়াম ক্লোরাইড কিন্তু জলে দ্রবীভূত হয়ে গেল, কিন্তু এরা জলে দ্রবীভূত হয় না সাধারণত, ঠিক আছে। কিসে দ্রবীভূত হয়, বেঞ্জিন বা ইথারের সাহায্যে, মানে বেঞ্জিন বা ইথার যেগুলো নন পোলার, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মানে দ্রবীভূত হয়। তাহলে এই যে বেঞ্জিন ও ইথারে দ্রবীভূত হয়, ঠিক আছে, এটা পেলাম। তাহলে এইগুলো হচ্ছে কি সবগুলো বৈশিষ্ট্য। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করে যে সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলো লেখো, তাহলে কী বলবে যে সমযোজী যৌগ হচ্ছে কি, সেই সমস্ত যৌগ যারা কী করছে, ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে বন্ধন গঠন করে মানে যে যৌগটা উৎপন্ন করছে, ইলেকট্রন শেয়ারিংয়ের ফলে দুর্বল ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল মানে বন্ধনের সাহায্যে যুক্ত হয়ে যে যৌগটা তৈরি করছে সেটা হচ্ছে কি, সমযোজী যৌগ। তো আশা করি বুঝতে পেরেছো, যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। থ্যাংক ইউ।